আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? আল্লাহ রাখছে ভালো। এটা কি পাখি নিয়ে আসছেন? এটা রিঙ্কিয়া, ইন্ডিয়ান। ইন্ডিয়ান রিংনেক। আচ্ছা, তো এটা রিং তো নাই, বয়স কম। বয়স কম থেকে রিং আসে না। কত বছর বয়সে মানে মালা আসে, রিং আসে? 1 বছর তো লাগবে মিনিমাম। 1 বছর লাগবে। এটা এখন বয়স কত? 5 মাস। 5 মাস। আচ্ছা, এটা খাবারে কি কি খায়? এটা আপনার কলা খাইব, কলা খায়, আপেল, আপেল, তারপর ওই যে সূর্যমুখী ফুল, সূর্যমুখীর বিচি আর কি। আচ্ছা, এগুলো খায়। আচ্ছা আচ্ছা, তো এখানে বাসায় কি একটাই ছিল? জি আপাতত একটাই। আপাতত একটাই। আর কি নিয়ে আসছে? আর তো এই যে বাকি সব। এগুলো নিয়ে আসছেন না? আচ্ছা, এগুলো দেখি, এগুলোর দাম কত? এটার দাম হলো 11,000। 11,000 টাকা। আচ্ছা, জোড়া। জি। আর এটা এটা হলো 7,500 টাকা। 7,500 টাকা। 7,500 না? আচ্ছা, এখানে নিচে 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 নিচেগুলো এই যে 10,000, আর এটা হলো 6,000 সিঙ্গেল। 10,000 হচ্ছে যে এইটা, আর এই যে সিঙ্গিলটা হচ্ছে 6,000। আর এখানে এক জোড়া দেখতে পাইতেছি, এটা হলো 14,000 টাকা। 14,000 টাকা একদম। আচ্ছা আচ্ছা, ওগুলো কার? আচ্ছা, এগুলো আপনার? এগুলো আমার। এখানে কত হবে? এগুলো হলো 1,000 টাকা জোড়া। 1,000 টাকা জোড়া। আচ্ছা, 1,000 টাকা জোড়া না? আর এইটার বাচ্চা মনে হচ্ছে। এটা আমার না। আচ্ছা, এটা আপনার না? আচ্ছা, যাই হোক যাই হোক। তো দাম কি কম বেশ করা যাবে? এটা কম নাই। আচ্ছা, কম নাই। আর সবগুলো আরগুলো বাকিগুলো কম বেশ করা এগুলো যাবে। একটু কম করা যাবে। আর আপনার এইটা আপনার লাস্ট কত টাকা দেবেন? এটা বিক্রি দাম 15,000। বিক্রির দাম 15,000। ফোন দিলে কম বেশি একটু করা যাবে? না, এটা করা যাবে না। এটা একদম ফিট, সুস্থ পাখি, জি। অ্যাক্টিভ পাখি না? এটা মনে ক্যাম্প করা নাকি? জি। সবসময় হাতে থাকে, কামড়ায় না, তাই না? আচ্ছা, একদম সুস্থ সুন্দর পাখি না? দিয়ে দেবে। আপনার মোবাইল নাম্বারটা বলেন। 0172 072 5 0 68 68 715 715। আবার বলেন। 0172 072 50 50 68 68 715। 715। ধন্যবাদ।